আজকে দেরি করে ফেললাম, তাই না? না, তুমি ঠিক সময় এসেছো। আমি সবসময় একটু তাড়াতাড়ি চলে আসি আর কি। এই অবস্থা কবে ছাড়বে আকাশ? জীবনকে একটু অপেক্ষা করতে দাও না। অপেক্ষাই তো করছি গত 4 বছর ধরে। চলো বসি। কেমন আছো? জীবনে দুঃখ আছে, দুঃখে কষ্ট আছে, কষ্টে এক ধরনের আনন্দ আছে, আর সেই আনন্দেই আছি আমি। বাহ, একলা একলা থাকতে থাকতে তো ভালোই কবি হয়ে গেছো দেখছি। আচ্ছা, তোমার সেই লেকের পাড়ের দিনগুলোর কথা মনে আছে? সেই দিনগুলো কি আর ভোলার মতো? তাহলে চলো যাওয়া যাক। আচ্ছা আকাশ, তুমি কি সত্যিই নিজেকে গুছিয়ে নিতে পেরেছো? না, কিন্তু গুছিয়ে নেওয়ার অভিনয়টা ভালোভাবেই শিখে গেছি। আচ্ছা আকাশ, আজকে যদি আমাদের শেষ দেখা হয়, তুমি কি করতে? হঠাৎ এমন কথা বলছো কেন? ধরো না। আমি তাহলে সারাদিন তোমার কথা শুনতাম, তোমার হাসিটা দেখতাম, কারণ আমি জানি কথা ফুরিয়ে গেলেও তোমার ওই মুখের হাসিটা এখানে থেকে যাবে। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলেম আর পেলেম না। আকাশ, তোমার কাছে সেই নীল খামটা আছে যেটা তুমি আমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষার পর দিবে বলেছিলে? কখনো সাহস হয়নি তোমাকে দেওয়ার জন্য, কিন্তু আজ দিচ্ছি। दिल को क्या समझाऊं मैं सजना, अखियों से बह जाऊं मैं सजना, ये चांद भी ढल जाए पर শুধু এই কথাটা বলার জন্য তোমার 4 বছর লেগে গেল? কিছু কথা বলা সহজ, কিন্তু সেগুলো বয়ে বেড়াতে অনেক সাহস লাগে। सजना। क्या तुझे एहसास नहीं मेरा यहाँ, तू ही तो है मेरी हर एक दास्तां, तेरी हंसी में खोया ये दीवाना, तेरी बातों में डूबा परवाना, मैं तेरे गीत। সেদিনটা অনেক সুন্দর ছিল। আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে ছোট দিন ছিল। এই তো মাত্র শুরু করলাম। সব গল্পের শেষটা সুন্দর হয় না আকাশ, কিছু গল্পের শুরুটা সুন্দর হলেই চলে। ये कैसी मजबूरी, ये कैसी ये दूरी, तू आके मिटा दे मेरी ये अधूरी कहानी। हाँ
তুই আবার এখানে চলে এসেছিস? দেখ সোহান, নীলা 4 বছর পর আমি ওকে বলতে পেরেছি, আর আমার সেই নীল খামটা ওকে দিয়েছি আমি। আকাশ, এটা তুই কি বলছিস? এখানে কেউ নেই, এসব তোর ভ্রম। ঠিক 4 বছর আগে এই রাস্তাটায় নীলার তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ঠিক তোর কোলে। এসব পাগলামি ছাড় আকাশ, চল চল। ढल जाए पर तेरे बिन ना रह पाऊं मैं सजना।